আপনারা এখান থেকে গাড়ি কিনলে রেজিস্ট্রেশন থেকে শুরু করে আফটার সেল সার্ভিস যত সার্ভিস প্রয়োজন সবকিছু কিন্তু সহজে পেয়ে যাবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনাকে স্পেশাল ভাবে ধন্যবাদ দেওয়া দরকার যে আপনার ভিডিও দেখে বেশ কয়েকজন কাস্টমার আসছে। এক কাস্টমার আসছে রাজশাহী থেকে, খুব আপনার ভিডিও দেখার পর বলছে, তো উনি আমাদের কথা কাজে উনি বলছে এসে যে কথার কাজে ভিডিও দেখে আসার পরে মানে একদম হুবহু সব বাস্তবে পাইছে, যার কারণে খুব খুশি। আর আমাদের হচ্ছে আগের যে এলসি গুলো ছিল আমরা নরমালি সর্বোচ্চ 3 দিনের মধ্যে নাম্বার দিয়ে থাকি। এটা আমাদের নতুন এলসি, এটা পেপার সেটে গোছানোর সময়ের ব্যাপার আছে, আমরা সর্বোচ্চ 2 সপ্তাহ এর মধ্যে আপনারা পেপার দিয়ে দেবেন, রেজিস্ট্রেশন পেপার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। চলে আসছি উত্তরার রাকিব মোটরসে, যেখানে আগে একটি ভিডিও আপনাদেরকে দেখানো হয়েছিল যে সেখানে কিন্তু দেশের নামি দামি ব্র্যান্ডের মোটর বাইকগুলো বিক্রি করা হয়। তো আমি আজকে আবার চলে আসছি সেখানে উত্তরাতে রাকিব মোটরসে। তো আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করবো এখানে নতুন নতুন কোন কোন ব্র্যান্ডের এবং কোন কোন মডেলের বাইকগুলো আসছে, তো সেগুলো দেখাবো। তার আগে কথা বলবো শোরুম ম্যানেজারের সাথে। তো চলুন দিকে সরাসরি আগে শোরুম ম্যানেজার ভাই, কেমন আছেন? ভালো আছেন না? কি অবস্থা? অনেকদিন পরে আসলাম। আসলে আগে একটা ভিডিও তো আপনার এখানে দেওয়া হয়েছিল, যখন এটা হচ্ছে রোজারিদের পরে একটা ভিডিও করা হয়েছিল। তো সেখানে আসলে তো তখন গাড়ি অনেক কম ছিল, তো এখন দেখতেছি শোরুম ভর্তি, এখন শোরুম ভরা গাড়ি। তো আজকে যদি আমাদেরকে আজকে কিছু গাড়ি দেখাতেন তাহলে। জি অবশ্যই, দেখেন আমাদের এখানে এখন বর্তমানে আপনার এখানে কোন কোন ব্র্যান্ডের গাড়িগুলো আছে? আমাদের এখানে গাড়ি আছে ইন্ডিয়ান শিপমেন্টের, R15M, R15 ভার্সন 4, এটা সব মানে ইয়ামাহার। আচ্ছা, ইয়ামাহার আপনার এখানে তাহলে ইয়ামাহার এখানে কতটা মডেল আছে আপনার এখানে? 7-8 রকমের মডেল আছে। আচ্ছা, তাহলে আমাদেরকে আপনি সবগুলো মডেলের একটা করে গাড়ি দেখাবেন, দাম সহ এবং বিস্তারিত আমাদেরকে বলবেন, ঠিক আছে? তো এখান থেকে প্রথমে শুরু করা যাক। প্রথমে দেখা যাচ্ছে এটা হচ্ছে মনে হয় R15M, এটা একদম লেটেস্ট গাড়ি R15M। এটা BS7 ইঞ্জিনের, BS7 23 এর মডেল। R15M এটা হচ্ছে কত মডেল বললেন? R15M, এটা BS7 ইঞ্জিনের, 7 ইঞ্জিন 23 এর মডেল, 2023 এর মডেল। আচ্ছা, এটা প্রাইস? এটা হচ্ছে এটার ভিতরে ফিচার হচ্ছে ট্রাকশন কন্ট্রোল আছে, কুইক শিফটার আছে, ABS ডুয়াল চ্যানেল ABS। আচ্ছা, এটার দাম কত? এটা হলো 5,70,000 টাকা। 5,70,000 টাকা। 70,000 টাকা, 5,70,000। সাথে ডিসকাউন্ট আছে। ডিসকাউন্ট আমাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কি ডিসকাউন্ট? অবশ্যই একটা স্পেশাল ডিসকাউন্ট আছে। স্পেশাল ডিসকাউন্ট আছে, যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিন্তু অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট আছে। আর ওনারা কিন্তু সরাসরি ইম্পোর্টার, সেটা অবশ্যই তাহলে বুঝতে পারছেন যে অন্য অন্য জায়গা থেকে অবশ্যই কিন্তু কম দামে পাবেন। আর ভিডিও দেখে যারা আসবেন তারা কিন্তু অবশ্যই আরো ডিসকাউন্ট পাবেন। তো ডিসকাউন্টটা আসলে এখানে ভিডিওতে বলবো না, আপনারা সরাসরি আসলে ডিসকাউন্টটা পেয়ে যাবেন। অবশ্যই, তো অবশ্যই এসে কিন্তু বলবেন, অবশ্যই চ্যানেলের নাম বলতে হবে এবং বলবেন ভিডিও দেখে আপনারা এখানে আসছেন, তাহলে কিন্তু ডিসকাউন্টটা পেয়ে যাবেন। তো এটা আর এটা কি সেম মডেল? এই যে না, এটা R15M আর এটা হলো ভার্সন 4 কালার। জি, এটা হোয়াইট কালার, নিউ এডিশনে আসছে। এটা এম এর মতনই, এটা কুইক শিফটার আছে, ট্রাকশন কন্ট্রোল, ABS। এটা সেম মানে R15 এর যা আছে এটার মধ্যে সেম ক্যাটাগরি। আচ্ছা, এটার দাম কত? এটা 5,65,000 টাকা। এটা 5,65,000, বললাম 5,70,000, এটা হচ্ছে 65। এটা থেকে আপনার 5 লাখ টাকা কম হয়। জি, ডিসকাউন্ট আছে, আরো কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে, এটা আসতে পরে। ঠিক আছে। তারপর হচ্ছে আপনার এই গাড়িটা R15 ভার্সন 4 ব্ল্যাক কালার। এটা সেম গাড়ি? এটা সেম গাড়ি না, এটা ভিতরে ট্রাকশন কন্ট্রোল, ABS, কুইক শিফটার এটা নাই, এটার মধ্যে যা আছে এটার মধ্যে নাই। আচ্ছা, এটা আপনার কিছু ডিফারেন্স আছে তাই তো? R15 ভার্সন 4, এটা ভার্সন 4। জি, এটা BS7 ইঞ্জিনের। আমাদের যা গাড়ি আছে এখানে সব BS7 ডুয়াল চ্যানেল ABS। এটার দাম একই দাম নাকি? এটা জি, এটার দাম কত? এটা 5,60,000 টাকা। 5,60,000। জি, ডিসকাউন্ট আছে। আচ্ছা, ডিসকাউন্ট অবশ্যই আছে, ডিসকাউন্ট অবশ্যই দিবেন যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট আছে। হ্যাঁ, তারপর আমাদের গাড়ি আছে এই যে MT-15 আছে। এইটার মধ্যে আপনি R15 ভার্সন 4 এর মধ্যে আরেকটা কালার পাবেন আমাদের কাছে, এই শোরুমে আমাদের নাই, আরেক শোরুমে আছে, সেটা হলো ব্লু কালার। আচ্ছা, আপনাদের আরেকটা শোরুম আছে বলছিলেন, সেই শোরুমের ঠিকানা যদি একটু বলে দেন। একটা না, আরো কয়েকটা শোরুম আছে। আচ্ছা, যদি ঠিকানাটা বলে দিতেন তাহলে, মানে ঢাকার ভিতরে যেগুলো আছে তাহলে বলতে। ঢাকার মধ্যে উত্তরা হাউস বিল্ডিং রাকিব মোটরস আরেকটা শোরুম আছে আমাদের। ওটার নাম কি? রাকিব মোটরস হাউস বিল্ডিং, এটা হচ্ছে বিডিআর মার্কেট। হ্যাঁ, বিডিআর মার্কেট আপনাদের যাদের কাছে হয়, আপনার হাউস বিল্ডিং এ বিজিবি মার্কেট যাদের কাছে হয় তারা সরাসরি সেখানে গেলেও আপনারা কিন্তু সেম বাইক গুলো পাবেন। জি, এরপর আছে MT-15 এ আপনি পাবেন দুইটা কালার। এটা কি মডেল বললেন? জি, MT-15, এটা ভার্সন 2। MT-15 ভার্সন 2। জি, এটা ডুয়াল চ্যানেল ABS। জি, BS7 ইঞ্জিনের, 23 এর মডেল। 23 এর মডেল। জি, এটার মধ্যে কালার পাবেন 3টা। এটা হচ্ছে হোয়াইট,
ওই যে ব্ল্যাক কালার আছে, তিনটা কালার আছে ভিউয়ার্স, এটার ভিতরে আছে। এটা হচ্ছে হোয়াইট কালার, হোয়াইট, কিন্তু এটা হচ্ছে আপনার অ্যাশ কালার মতো দেখা যাচ্ছে আর কি। হোয়াইট, এটা হোয়াইট আছে, আর ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালার আছে। আচ্ছা, এটার ভিতরে তিনটা কালার পাবেন। জি, এটার দাম হচ্ছে 5,40,000 টাকা। এটার দাম হচ্ছে 5,40,000। এটা ডিসকাউন্ট আছে, একটা ভালো অঙ্কের একটা ডিসকাউন্ট। হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট অবশ্যই দিবেন, যারা ভিডিও দেখে অবশ্যই আরেকটা হচ্ছে R15 ভার্সন 3, এর মধ্যে যেটা এস যেটা আছে, এস এটা এক সিটের প্লেন সিটের গাড়ি। এটা ভার্সন 3 এস, ভার্সন 3 এস। আচ্ছা, ভার্সন 3 এস এক সিটের গাড়ি। আচ্ছা, এটা এবিএস আছে না? জি, এটা ডুয়াল চ্যানেল এবিএস। জি। আচ্ছা, এটার দাম কত? এটার দাম হচ্ছে 5,10,000 টাকা। 5,10,000 টাকা। আচ্ছা, এটার দাম তাহলে একটু কম আছে। এর মধ্যে দুইটা কালার হবে, আমাদের এখানে আরেকটা কালার নাই, আমাদের আরেক শোরুমে আছে। এটা ব্লু কালারটা, হ্যাঁ ব্লু কালারটাও পাওয়া যাবে। আপনারা যদি হাউস বিল্ডিং এর যে শোরুমটা সেখানে গেলে আপনারা ব্লু কালারটাও এখানে পেয়ে যাবেন। এটা আছে R15 ভার্সন 4 ইন্দো, এটা ইন্দোনেশিয়ার, এটা আগে এটা ইন্দোনেশিয়ান। জি, R15 ভার্সন 4 ইন্দোনেশিয়া। এবিএস আছে তো অবশ্যই না? না, ইন্দোনেশিয়া বাইকে আসলে আচ্ছা, হ্যাঁ, ইন্দোনেশিয়ান বাইকে কিন্তু ইন্দোনেশিয়ান বাইকে কিন্তু ব্রেকিং এবিএস থাকে না। তো এটার কি কালার একটাই? এটা একটাই ইয়েলো, এটার একটাই কালার। আচ্ছা, এটার দাম কত? এটা হলো 5,75,000 টাকা। 5,75,000 টাকা এটার দাম। এটা হচ্ছে ভার্সন 4 ইন্দোনেশিয়ান। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান ভার্সন 4, এটা হচ্ছে এবিএস নাই। জি, এটা MP15, এটা এই যে এটা সামনে যেটা দেখাইছি এটার কালার আর কি, সাইন কালার এটা। হ্যাঁ, এটা ওইটার কালার। জি, এটার কালার। এরপর আছে FZX 23 এর মডেল, BS7 ইঞ্জিনের। এটা হচ্ছে FZX। জি, এটা ডুয়াল চ্যানেল ABS, BS7 2023 এর মডেল। 23 এর মডেল। জি, এটা হচ্ছে দুইটা কালার পাবেন। এটার ব্লু কালারটা পাবেন আমাদের আরেক শোরুমে আছে, ওই শোরুমে আছে। আর এটা হলো হাউস বিল্ডিং এর যে শোরুমটা আছে ওইখানে ব্লু, এটার ব্লু কালারটা পাওয়া যাবে। তো এখানে শুধু আপনার এখানে আছে শুধু কালো কালারটা, তাই তো? জি, কালো কালারটা। এটার দাম হচ্ছে 3,70,000 টাকা। 3,70,000 টাকা। আর ডিসকাউন্ট দেওয়া যাবে। এটা সব বাইকে মোটামুটি, সব কথা হলো মানে আমরা ডাইরেক্ট ইম্পোর্টার, আমাদের এখানে মোটামুটি ভালো একটা। হ্যাঁ, অবশ্যই সেটা কিন্তু আপনারা যেহেতু ইম্পোর্টার, সরাসরি ইম্পোর্ট করে আনছেন, তো এই গাড়িগুলো যাতে অন্য কোনো হাত বদল হচ্ছে না, শুধু ডাইরেক্ট ইম্পোর্ট হয়ে আসলে অবশ্যই দাম কম থাকবে অন্য জায়গা থেকে। এবং যারা ভিডিও দেখে আসবে তারা তো অবশ্যই ডিসকাউন্ট আছে অবশ্যই। যে এটা আছে ভার্সন 4 R15 এর সামনে যেটা দেখা হলো, এটা ভার্সন 4। জি। আচ্ছা, ঠিক আছে, এটা দেখানো হয়েছে। জি, এগুলো বাইক দেখানো হয়েছে। এটা अवेलेबल স্টক হচ্ছে এখানে। যে ভার্সন 4 ব্ল্যাক, এম, তারপরে যে হোয়াইট কালারটা সামনে যেটা দেখছেন এটা আরেকটা কালার, এগুলো अवेलेबल স্টক এখানে আছে। আচ্ছা, এগুলো সব দেখানো হয়েছে। ভার্সন 4, তারপর R15 ভার্সন এম। জি, এগুলো সব দেখানো হয়েছে। এটা ভার্সন 4 হোয়াইট কালারটা, এটা ভার্সন 4 সামনে যে হোয়াইট কালার যেটা দেখানো হলো R15 ভার্সন 4, এটা হোয়াইট কালার। জি, কালারটা একটু ভালো করে দেখান। এটা তারপরে এই যে এটা FZS ভার্সন 4, এটা FZS ভার্সন 4। জি, ডুয়াল চ্যানেল ABS। জি, ডুয়াল চ্যানেল ABS। এটার কালার আছে কয়টা? এটা কালার হবে তিনটা কালার হবে। আপনি আপনি হচ্ছে এটা আপডেট হচ্ছে LED লাইট দেওয়া আছে। LED লাইট আছে। জি, মিটার চেঞ্জ আছে, LED লাইট, আর হচ্ছে ডুয়াল চ্যানেল ABS আপডেট ফিচার এটা। আচ্ছা, এটার দাম কত? এটার দাম হচ্ছে 3,40,000 টাকা। 3,40,000 টাকা এটার দাম। আচ্ছা, তারপরে আর এটারই কালার আছে যে अवेलेबल স্টক আছে আপনার গ্রে কালার। এটা গ্রে কালার, সাধারণত মেটালিক গ্রে। এর মধ্যে আরেকটা যে গ্রে अवेलेबल স্টক আছে আপনার। তারপর ব্ল্যাক কালার আছে এটার, তারপর রেড কালার। এটা তিনটা কালার হবে, তিনটা কালারই अवेलेबल স্টক আছে। তিনটা কালার আছে, এটা তিনটা কালার হবে। জি। আচ্ছা, তারপর হচ্ছে আপনার এই যে এটা কি গাড়ি? এটা FZS এর, এটা তিনটা কালার। এই যে আরেকটা কালার, এটা ব্ল্যাক কালার, সেম কালার না, গ্রে কালার। এটা সেম কালার, এটা সেম কালার, সেম। জি, এটা দেখছি রেড, এটা রেড কালারটা FZS এর। হ্যাঁ, FZS, এটা আছে রেড কালার। রেড কালারটা একটু ভালো করে দেখান, রেড কালারটা FZS। এটা FZS FI ইঞ্জিন। হ্যাঁ, FZS FI BS7 ইঞ্জিনের। 7 ইঞ্জিন, FI 7 ইঞ্জিন। জি, FZS FI BS7। এটা হচ্ছে সুজুকি GSX এর গাড়ি। এটা হলো সুজুকি GSX এর। হ্যাঁ, ইন্দোনেশিয়া বাইক, ইন্দোনেশিয়ান ভার্সন। তাহলে তো ABS না এটাতে? না, নন ABS। আচ্ছা, নন ABS। এটার কি একটাই কালার? জি, এটার আরেকটা কালার হবে, ব্লু কালারটা হবে। ব্লু কালার হবে, কিন্তু আমাদের এই শোরুমে নাই। এটা হাউস বিল্ডিং যে শোরুম আছে, জি, ওখানে পাওয়া যাবে। জি, এটার মডেল কত? মডেল এটা 22 এর শেষের দিকে, 22 এর শেষের দিকে, হয়তো নভেম্বর ডিসেম্বরের দিকে এটা অ্যানাউন্সমেন্ট হয়েছে।
তো এটার দাম কত? এটা 4,10,000 টাকা। 4,10,000 টাকা। জি। এরপরে আছে আমাদের স্কুটি। স্কুটি আছে এখানে দেখা যাচ্ছে, দেখুন এখানে কিন্তু স্কুটিও আছে, অনেক সুন্দর সুন্দর ভালো ভালো ডিজাইনের স্কুটি গুলো আছে। তো এই স্কুটি এখানে এটা হচ্ছে রেজেডার হাইব্রিড। রেজেডার না? রেজেডার হাইব্রিড। রেজেডার হাইব্রিড। এটা কত সিসি? 125 সিসির ভাই। 125 সিসি। জি, এটা BS7 ইঞ্জিনের লেটেস্ট গাড়ি একদম। ABS7 ইঞ্জিন। BS7 ইঞ্জিনের। এটা দুইটা কালার আছে এখন। দুইটা কালার। এটা হচ্ছে ব্লু পাবেন, ব্লু আমাদের এই শোরুমে নাই, ওই শোরুমে আছে। ওটা হচ্ছে ব্ল্যাক কালার, এই যে এটা ব্ল্যাক কালার। ব্ল্যাক, রেড আর ব্লু হচ্ছে আমাদের ওই আর শোরুমে। এটা হচ্ছে রেড কালার। আচ্ছা, এটার দাম কত? এটার দাম 2,70,000 টাকা। 2,70,000 টাকা এটার দাম স্কুটি। তো ভিউয়ার্স এখানে আসলে কিন্তু আপনারা ভালো যে মডেলের যে স্কুটি গুলো আছে লেটেস্ট মডেলের, সেই স্কুটি গুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। তো আর আগের ভিডিওতে যখন আপনাদেরকে দেখানো হয়েছিল, তো শোরুমে কিন্তু মাত্র কয়েকটা গাড়ি ছিল। তো দেখুন আজকে কিন্তু শোরুম ভর্তি গাড়ি। তো আপনারা আসলে কিন্তু অনেক এখানে মডেলের যে বাইক গুলো পেয়ে যাবেন। তো এখানে আপনারা যে মডেলটি চান না কেন, এখানে ইয়ামাহার যে কোনো মডেলের বাইক কিন্তু এখানে পেয়ে যাবেন। এটা MT-15, এটার যে কালারটা বলা হয়েছিল, MT-15 এর যে কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। আচ্ছা, তারপর এগুলো বাদে কি আর ভিতরের দিকে এখানে আরো বাইক দেখা যাচ্ছে? ভিতরে আমাদের গাড়িটা স্টকে রাখা আছে, এইগুলাই স্টকে রাখা আছে, তাই না? তো আসলে গাড়িগুলো সুবিধা হচ্ছে নাম্বার খুব দ্রুত হয়। হ্যাঁ, আপনারা যেহেতু এখানে এটা ঠিকানাটা হচ্ছে কিন্তু উত্তরা যে BRTA আছে, উত্তরা BRTA এর পাশেই কিন্তু রাকিব মোটরস। তো এখান থেকে আপনারা যদি বাইক কিনেন, তাহলে ওনারা কিন্তু সকল ধরনের সহযোগিতা করতে পারবে, যেটা আপনাদের বাইক রেজিস্ট্রেশন করার জন্য। কারণ যেখানে এখানে BRTA এটা পাশে অবস্থিত, তো এখানে রেজিস্ট্রেশন করতে আপনাদের কোনো ধরনের কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। যত প্রকারের যত হেল্প লাগে ওনারা কিন্তু করবে এটা রেজিস্ট্রেশন করার জন্য। তো এটার বাইরে যেগুলো আছে, যেগুলো ধরেন ফ্রি সার্ভিসিং, আপনারা কয়টা সার্ভিসিং দিবেন? 5টা সার্ভিস দিচ্ছি। 5টা ফ্রি সার্ভিস দিবেন। জি, 5টা সার্ভিসের মধ্যে 2টা পেড সার্ভিস। তবে একটা ডিসকাউন্ট হলো, আপনার যে ভিডিও দেখে আসবে একটা ফ্রি সার্ভিস বেশি দাও। ফ্রি সার্ভিস। আচ্ছা, এখানে 5টা ফ্রি সার্ভিস আছে, তার ভিতরে আছে 3টা আপনারা ফ্রি পাবেন আর 2টা পেড সার্ভিস। তো আপনারা যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য আরো একটা স্পেশাল রয়েছে, যেটা আপনারা কিন্তু 4টা ফ্রি সার্ভিস পেয়ে যাবেন এবং একটা পেড সার্ভিস করতে পারবেন। তো এখানে কিন্তু আপনারা তাদের নিজস্ব কিন্তু সার্ভিস সেন্টারও আছে। তো আমরা কি সার্ভিস সেন্টারটা একটু দেখাবো, যে আসলে এখানে নিজস্ব সার্ভিস সেন্টার আসবে। সেন্টারটা আসলে বাইরে দিয়ে যেতে হবে, তো ওই যে পিছনে। আচ্ছা, ঠিক আছে, যাওয়া যাবে। তাহলে আমরা আপনাদের একটু সার্ভিস সেন্টারটা দেখে দিই। এখানে যারা আসবেন কিন্তু আসলে এখানে সহজে ফ্রি সার্ভিসটা পেয়ে যাবেন, এবং পরবর্তীতে যদি আপনারা পেইড সার্ভিসও করতে চান, এখানে কিন্তু খুব দক্ষ মেকানিক আছে এবং আমাদের এখানে দক্ষ মেকানিক দ্বারাই কিন্তু এখানে সার্ভিস করা হয়, এবং স্পেয়ার পার্টসও অ্যাভেলেবেল। যে কোনো মডেলের গাড়ির যে কিন্তু যে স্পেয়ার পার্টস গুলো অ্যাভেলেবেল, এবং সার্ভিস করার জন্য যত প্রকার এখানে মেশিনারিজ প্রয়োজন, সবগুলো কিন্তু সব ধরনের মেশিনারিজ কিন্তু এখানে রয়েছে। এই যে হাইড্রোলিক বে, এই দুইটা গাড়ি সার্ভিস করার জন্য কিন্তু দুইটা হাইড্রোলিক বে রয়েছে। অটোমেটিক্যালি এগুলা হাইড্রোলিক প্রেসারের মাধ্যমে সার্ভিস করা হয় এখানে ইসের মধ্যে। এটার মধ্যে আছে মনে করেন যে ডিজিটাল মেশিন প্লাগ ক্লিনার। ডিজিটাল প্লাগ ক্লিনার, এটা হচ্ছে ডিজিটাল প্লাগ ক্লিনার। তো এখনকার যে বাইকগুলো সেগুলো কিন্তু অবশ্যই ডিজিটাল মেশিন দ্বারা অবশ্যই প্লাগ ক্লিন করতে হবে, যার জন্য কিন্তু রয়েছে ডিজিটাল প্লাগ ক্লিনার। তো এটার মাধ্যমে কিন্তু আপনারা আসলে কিন্তু সহজে আপনারা ডিজিটাল মেশিনের মাধ্যমে প্লাগটা ক্লিন করে নিতে পারবেন। এরপরে আছে আপনার যেহেতু এখন সব গাড়ি এফআই আপডেট, তারপর যেটা রয়েছে এখনকার সব গাড়ি এফআই, যেহেতু সবগুলো গাড়ির এফআই ভার্সনের তো মডেলের বা তার জন্য কিন্তু রয়েছে এটা এফআই মেশিন। তো এফআই মেশিনের রয়েছে কিন্তু, যেটা হচ্ছে আপনার এই বাইকের কাজ করার জন্য যে গাড়িগুলো এফআই রয়েছে, এফআই যে ইনজেক্টর রয়েছে, যে ইনজেক্টর এটা ক্লিন বা টেস্ট, এটা ইনজেক্টর আপনার কতটুকু ভালো আছে, এটা সবকিছু অটোমেটিক চলে আসবে। এই এফআই বাইকগুলোর যে ইনজেক্টর টেস্ট এবং অন্যান্য যে সমস্ত টেস্ট গুলো করার জন্য কিন্তু রয়েছে এই যে পেট্রোল ইনজেক্টর টেস্টার এন্ড ক্লিনার। তো এটার মাধ্যমে কিন্তু আপনারা এখানে সহজেই আপনার বাইকের সমস্যাটা সেটা কিন্তু এখানে ধরা পড়বে, বা ধরতে পারবে যে আসলে আপনার গাড়ির কি সমস্যা, যার জন্য কিন্তু রয়েছে এই এফআই ইনজেক্টর। তো এরপরে যেটা রয়েছে এখানে কিন্তু যে গাড়িগুলো আপনাদেরকে দেখানো হলো, সেই গাড়িগুলো কিন্তু যে স্পেয়ার গুলো, এই স্পেয়ার গুলো কিন্তু রয়েছে এখানে অ্যাভেলেবেল। তো এরপর আপনাদেরকে আমি স্পেয়ার গুলো একটু দেখাবো। এখানে কিন্তু যে তাকে কিন্তু সুন্দরভাবে সাজানো রয়েছে স্পেয়ার গুলো। তো এখনকার যে ভার্সনের যে গাড়িগুলো, তাদের স্পেয়ার কিন্তু সব জায়গাতে অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো এখানকার গাড়ি যেগুলো আপনাদেরকে দেখানো হলো, সেই গাড়িগুলোর কিন্তু এখানে অ্যাভেলেবেল স্পেয়ার রয়েছে। তো এগুলো কিন্তু আপনাদেরকে আমি একটু দেখাই স্পেয়ার গুলো। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে র্যাকে সুন্দর করে সাজানো রয়েছে, কিন্তু এগুলো সবই কিন্তু স্পেয়ার। তো সবই এগুলো স্পেয়ার পার্টস। তো
এখানে সবই কিন্তু জেনুইন স্পেয়ার পার্ট। তো যে গাড়িগুলো ইন্দোনেশিয়ান গাড়ি, সেগুলো ইন্দোনেশিয়া থেকে সরাসরি ইম্পোর্ট করা হয়েছে। সেই স্পেয়ারগুলো কিন্তু সরাসরি তারা ইন্দোনেশিয়া থেকে ইম্পোর্ট করে নিয়ে এসেছে, এবং যে ইন্ডিয়ান গাড়িগুলো রয়েছে সেগুলোর স্পেয়ারগুলো কিন্তু সরাসরি ইন্ডিয়ান থেকে ইম্পোর্ট করে আনা হয়েছে। তো দেখুন, এখানে লুব্রিকেন্ট থেকে শুরু করে সকল ধরনের স্পেয়ার কিন্তু আপনারা সুলভ মূল্যে পেয়ে যাবেন। তো আপনারা এখান থেকে গাড়ি কিনলে রেজিস্ট্রেশন থেকে শুরু করে আফটার সেল সার্ভিস, যত সার্ভিস প্রয়োজন সবকিছু কিন্তু সহজে পেয়ে যাবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনাকে স্পেশাল ভাবে ধন্যবাদ দেওয়া দরকার যে আপনার ভিডিও দেখে বেশ কয়েকজন কাস্টমার আসছে। এক কাস্টমার আসছে রাজশাহী থেকে, খুব আপনার ভিডিও দেখার পর বলছে, তো উনি আমাদের কথা কাজে, উনি বলছে এসে যে কথার কাজে ভিডিও দেখে আসার পরে মানে একদম হুবহু সব বাস্তবে পাইছে, যার কারণে খুব খুশি। আর আমাদের হচ্ছে আগের যে এলসি গুলো ছিল আমরা নরমালি সর্বোচ্চ 3 দিনের মধ্যে নাম্বার দিয়ে থাকি। এটা আমাদের নতুন এলসি, এটা পেপারস একটা গোছানোর সময়ের ব্যাপার আছে, আমরা সর্বোচ্চ 2 সপ্তাহ এর মধ্যে আপনারা পেপার দিয়ে দেবেন, রেজিস্ট্রেশন পেপার। তো ভিউয়ার্স, আপনারা শুনলেন, এখন গাড়ি কিনলে কিন্তু হয়তো বা একটু সময় লাগতে পারে, তার জন্য সর্বোচ্চ 2 সপ্তাহ লাগতে পারে রেজিস্ট্রেশন পেপার গুলো পাওয়ার জন্য, যেহেতু গাড়িগুলো নতুন এলসি করে আনা হয়েছে, তো পেপার গুলো পেতে একটু সময় লাগবে। তো আর যদি আপনারা কিছুদিন পরে আসেন তাহলে কিন্তু পেপার গুলো দ্রুত পেয়ে যাবেন। এবং গত ভিডিও দেখে কিন্তু সেই রাজশাহী থেকে এক ভাই চলে এসেছিল এখানে গাড়ি নেওয়ার জন্য, এবং সে কিন্তু গাড়ি নিয়ে এখান থেকে কিনে নিয়ে গেছে। তো আপনাদের যারা ভিডিও দেখে যারা গাড়ি ভালো লাগে এবং গাড়িগুলো যদি পছন্দ হয়, তো আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন রাকিব মোটরসে। আর রাকিব মোটরস কিন্তু আপনার সহজ ঠিকানা হচ্ছে যে উত্তরা বিআরটিএ, দিয়াবাড়ি উত্তরা বিআরটিএর পাশেই কিন্তু অবস্থিত রাকিব মোটরস। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব, এবং দেখা হবে পরবর্তীতে নেক্সট কোনো ভিডিওতে, অথবা রাকিব মোটরসে বা অন্য কোনো জায়গায় দেখা হবে। ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।